সবাই জানে, কারণ ছোটবেলা থেকে আমরা প্রচুর শ্যামা সঙ্গীত শুনে বড় হয়েছি, যেগুলো একদম আমাদের জন্মের আরো প্রচুর বছর আগে তৈরি হওয়া গান। কিন্তু নতুন করে আর শ্যামা সঙ্গীত সেভাবে তৈরি হয়নি, কারণ সাহস পাইনি আমি বা আমাদের মতো আরো যারা শিল্পীরা বা আগামী গত দিনেও যারা গান বাজনা করে গেছেন, কেউ সাহস পায়নি, কারণ নতুন শ্যামা সঙ্গীত মানুষ কিভাবে অ্যাকসেপ্ট করবেন বা আমরা আদৌ বানাতে পারবো কিনা। তো আমার একটা ভরসা ছিল, যেহেতু আমি মৌলিক গান বাজনা করি, আমি নিজের গানটাই গাই, আমার শ্রোতাদের প্রতি আমার একটা ভরসা ছিল যে আমার শ্রোতারা হয়তো শুনতে পারেন, আর যদি খারাপ হয় তাহলে না হয় খুব বড় জোর ডিলিট করে দেবো ইউটিউব চ্যানেল থেকে। তো এই আশা নিয়ে একটি গান আমি বানিয়েছিলাম, এবং বিশ্বাস করুন সেই গানটাতে এত ভালোবাসা পাবো আমি ভাবিনি। কারণ বাংলা মৌলিক গানে ভিউজ পাওয়া খুব কঠিন বর্তমান যুগে ওই দেখবেন ভুলভাল গান, ওই বৌদি খেলা হবে, জেবিএল এ গান বাজাবো, এইসব গান বানালে বিরাট ভিউ হয়, কিন্তু ভালো গান বানালে ভিউজ হয় না। আর আমি একটা সময় করেছি, ওই গান বাজনাগুলো করিনি তা নয়, যে দুটো গানের নাম বললাম আমার নিজেরই গান, কিন্তু একটা সময় পরে এসে মনে হয়েছে যদি আমাকে থাকতে হয় তাহলে তো ভালো গান বাজনা করতে হবে। আমি যেখান থেকে বিলং করেছি, যে শিক্ষা থেকে বিলং করেছি, আমাকে সেই শিক্ষাতে আবার ফিরে যেতে হয়। তো সেটা করতে গিয়ে সাধারণভাবে ব্যবসায়িক গান বাজনা একটু কমিয়ে দিয়েছি, বন্ধ করেছি প্রায়। তো অনেক সৎসাহস নিয়ে এই মায়ের গানটি বানিয়েছিলাম। গানের নাম থাকতে দিস রে মা। আর সেই গানে যে আপনারা এভাবে ভালোবাসা দেবেন, এবং 1 বছরও গানের বয়স নয়, মোটামুটি 7-8 মাসের মধ্যে সেই গান প্রায় 4.5 মিলিয়ন, অর্থাৎ প্রায় 45 লাখ মানুষ শুনেছেন ইউটিউব থেকে। আর ফেসবুকে তো বাপরে, শেয়ারটা কত আপনারা করেন, সেটা অনেক অনেক বড় আশীর্বাদ আমার জন্য। তো সেই গানটা আপনাদের জন্য একটু গাই। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমার মাগো, তোরে পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়া। তুই নাকি মাশার বোঝনি, তোর কাছে নয় কিছুই কঠিন, তোর ওই দুটি চরণ তলে থাকবো জীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায় মাগো, তোরে পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়ায়। তুই নাকি মাশার বোঝনি, তোর কাছে নয় কিছুই কঠিন, তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম
ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়া। থ্যাংক ইউ সো মাচ। এই গানটাতে আপনারা এত ভালোবাসা দিয়েছেন, এত আশীর্বাদ করছেন, তার জন্য সত্যি আমি কৃতজ্ঞ।